খড়ের গাদা থেকে কিছু কুত্তা বেরিয়ে আসে না এই ঠান্ডাতে, দেখবে লেজটা পিছন দিক দিয়ে নিয়ে একবারে পেটের সামনে দিয়ে বার করে দেয়, আর এরকম করে দাঁড়িয়ে থাকে। আর কিরম ডাকে কুকুরটা, একটু চেষ্টা করে, যদি ভালো লাগে তালি দেবে। হ্যাঁ, ওই ঠান্ডাতে লেজটা পিছন থেকে সামনে নিয়ে ডাকছে, এই আওয়াজ শুনে ওর বাচ্চাটা সঙ্গে সঙ্গে এসছে। বাচ্চাটা এসে, এক মিনিট, বাচ্চাটা এসে সঙ্গে সঙ্গে ডাকছে কিরকম, এই বাচ্চার আওয়াজ শুনে ওর মা বাপ চলে এসেছে। বুঝতে পারছে বাপ তো আছে, বাপ তখন ছুটে এসেছে। আর বাপ যাই এসেছে, আর বাপের পাশেই কিন্তু সে চাদরটা খুলে ছেলেটাও এসেছে। তো বাপটা যখন ডাকছে আর ওই ছেলেটা ইটে করে মারছে, কি হচ্ছে সেটা চেষ্টা করছি। হ্যাঁ, ভালো লাগলে তালি দিতে হবে কিন্তু। হ্যাঁ, তোর বাপটা এসছে, বাপটা এসে ডাকছে, কিরম ডাকছে, মেরেছে না। তো গুরুর তালি হবে না? হ্যাঁ গুরু, চলো। তো সত্যি সত্যি এই ঠান্ডায় কিন্তু কিছু কিছু আওয়াজ